এটা সত্যি বিস্ময়কর। কাঁচা মরিচের ঝাঁজ সহ্য করা আমাদের জন্যই কঠিন, আর টিয়া পাখি টপকে লাল মরিচ টপাটপ খেয়ে ফেলে। কিভাবে এটা সম্ভব? কারণ একটাই, টিয়া পাখিসহ অন্য কিছু পাখির মুখের স্বাদ গ্রহণের গ্রন্থি মানুষ বা অন্যান্য প্রাণীর চেয়ে আলাদা। আমাদের মুখে ঝালের খবর চট করে মস্তিষ্কে চলে যায়। সে রকম বিশেষ স্নায়ুগ্রন্থি আমাদের মুখ ও জিভে আছে। কিন্তু টিয়া পাখির নেই। ওরা ঝালের স্বাদ টেরও পায় না। টিয়া পাখির অভিধানে ঝাল বলতে কিছু নেই। তাই ওরা অনায়াস মরিচ খায়। কিন্তু টিয়া পাখি কেন ঝাল মরিচ এত পছন্দ করে? কারণ গাছপাকা লাল মরিচ মানুষ খায় বটে, একটু ঝালের স্বাদ নিতে। কিন্তু অন্য কোনো প্রাণী তো ঝালের জ্বালায় খেতে পারে না। লাল মরিচ গাছেই থাকে। এর রঙে আকৃষ্ট হয়ে টিয়া পাখি মরিচ খাওয়ার জন্য ছুটে যায়। এতে অবশ্য মরিচেরও লাভ। কারণ টিয়া পাখির মাধ্যমে মরিচের বীজ দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এটা মরিচ গাছের বংশবৃদ্ধিতে সাহায্য করে।